হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম রিমে চলে আসছি একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে। আপনারা অনেকেই কমেন্টস করে বলছেন যে আপু ওয়াশিং মেশিন কীভাবে ইউজ করতে হয়, তার ব্যবহারের পদ্ধতিটা একটু দেখিয়ে দিবা। হ্যাঁ, আসলে দৈনন্দিন জীবনে আমরা খুবই ব্যস্ত সবাই, তো আমাদের আসলে এটা খুবই একটা ইম্পর্টেন্স একটা জিনিস, গুরুত্বপূর্ণ। আর আসলে খুবই ইজি, এতটা ইজি, আসলে খুব সহজেই কিভাবে ওয়াশিং মেশিন কাপড় কাচা যায় আমি আপনাদের পদ্ধতিটা আজকে দেখাই দেবো, ব্যবহারটা। অলরেডি কিন্তু আমি এখানে দেখেন, এখানে প্রথমত এখানে একটা আছে, এই যে দেখেন এখানে পাওয়ারের একটা আছে যেখানে এই সুইচটা দেওয়া। এটা আমার যেহেতু নিজের বাড়ি, তো নিজের বাড়ি যেহেতু সেজন্য আমি এটা অলরেডি করে নিয়েছি। আমি একবার এখানে ফিক্স করে নিয়ে এসেছি। আমার এর পিছনে আপনার আছে গিয়ে ওয়াশরুমের সাথে দিলে কি হয়, তখন দেখা যাচ্ছে পানিটা ওয়াশরুমের পাইপের সাথে অ্যাডজাস্ট করা থাকে, চলে যায়। আমার যেহেতু নিজের বাড়ি সেজন্য অ্যাডজাস্ট করে নিছি। অনেকের ক্ষেত্রে দেখা যায় ভাড়া থাকার কারণে দেখা যাচ্ছে আসলে একটু বিব্রতির মধ্যে পড়ে যায় যে কোথায় পানিটা কাভার করবে ওয়াশিং মেশিনে। যেহেতু দেখেন আমার এখানে যে ওয়াশিং মেশিনে কাপড় যে কাচার যে পানিটা, এই যে দেখেন এই পাইপটা আমি এখান থেকে এখানে কিন্তু আমার দেখেন এই যে আমার ডাইনিং স্পেসের যে হাত ধোয়ার বেসিনটা আছে, আমি ওয়াশ করার ওইখানে দেখেন এখানে এখানে দেখেন আমি এখানে পাইপটার সাথে এভাবে দিয়ে দিছি, ঠিক আছে, এভাবে কানেক্ট করেছি। আমার যেহেতু এর ব্যাক সাইডে অপোজিটে কিন্তু আমার ওয়াশরুম আছে, এই জন্য আমার খুব ইজি হয়েছে। আর যারা আপনারা অলরেডি যারা ভাড়া বাসায় থাকেন এভাবে অ্যাডজাস্ট করতে পারেন না, তারা ওই পাইপটা আপনারা চাইলে বাথরুমের সাইডে রেখে ওয়াশরুমের সাইডে রেখে আপনারা পাইপটা জাস্ট ওয়াশরুমের মধ্যে দিয়ে দেবেন, যখন কাচবেন পানিটা ছেড়ে দিবে ওয়াশরুমের মধ্যে, তাহলে আপনাদের জন্য খুব ইজি হবে। আর এখন মেন টপিকে আসি, এটার ব্যবহার কিভাবে করতে হয় সেটা দেখাই দিচ্ছি। এটা দেখেন অলরেডি আমি কিন্তু অন করে দিয়েছি। এখন আমি যেহেতু কাপড় কাচবো, এটা আমি কিন্তু এই যে সুইচটা অন করে দিয়েছি। আর এখানে এটা হচ্ছে সিঙ্গারের, এখানে 10 কেজি, দেখেন ওয়েট হচ্ছে 10 কেজির একটাই। আর এখন দেখেন এখানে সব অপশন আছে, খুব ইজি। আসলে অনেকে হয়তো ভাবেন কিভাবে ইউজ করব, ওয়াশিং মেশিন যারা নিউ ওয়াশিং মেশিন কিনতে চান একটু হ্যাজিটেটেড করেন যে না কীভাবে আসলে এটা ইউজ করব, হয়তো খুব ঝামেলা না। এটা খুব ঝামেলা না, খুবই ইজি। দেখেন এখানে সব পাওয়ার বাটন দেওয়া আছে, এখানে পাওয়ার দেওয়া আছে লেখে, দেখেন এখানে কিন্তু এই দেখেন এয়ার ড্রাই, মানে এখানে আপনার এখানে শুকানোর আছে। এই যে ওয়াটার লেভেল, আপনি কতটা পানি এখানে নিবেন, আপনি কাপড়ের কেজি হিসেবে, মানে আপনি কতটা কাপড় নিচ্ছেন, মানে এখানে তো 10 কেজি অলরেডি আসেই, আপনি যতটা নিবেন ততটা ওয়াটার লেভেল আপনি এখানে 4, 5 দেখুন এখানে দেওয়া আছে ওয়াটার লেভেলের। এখানে দেখেন এই যে খুব সুন্দর করে দেওয়া আছে যে কতটা ওয়াটার লেভেল আপনি কোন পর্যন্ত নিয়ে এটা স্টার্ট করে দেবেন। এই যে এখানে স্টার্ট বাটন আছে, আমি ওয়াটার লেভেলটা অলরেডি কিন্তু 5 পর্যন্ত নিয়ে এটা স্টার্ট করে দেবে। এখানে দেখেন প্রোগ্রাম এখানে আছে, দেখেন এখানে স্টার্ট, এই যে হ্যাভি, মানে যদি হ্যাভি বলতে হচ্ছে যারা আপনারা খুব বেশি মানে খুব মানে ময়লা, অতিরিক্ত ময়লাযুক্ত যে কাপড় টাপড় আছে সেই হ্যাভি কাপড় টাপড় কাচার জন্য, তখন আপনারা এই যে এখানে খুব সুন্দর একটা বাটন আছে, বাটনটা আপনারা যদি হ্যাভি কাপড় দেন মানে বেশি ময়লাযুক্ত কাপড় দেন, তখন আপনারা এটা এখানে পেস্ট করে দিবেন এটা, ঠিক আছে। আমি যেহেতু খুব বেশি ভারী, আমার কাপড় চুলগুলো এতটা ময়লা নেই, আমি বেডশিট তারপর কিছুই আপনার কুশন এখানে কাচতে দেবো। এই যে দেখেন এখানে এই যে টপ ক্লিন আছে, কুইক ওয়াশ, মানে আপনি যদি তাড়াতাড়ি করতে চান সেই অপশনটা আছে, এখানে পেস্ট করে দিবেন। এই যে কুইক সফট মানে নর্মাল, যারা নর্মাল, মানে আমি আজকে নর্মাল, মানে আমার কাপড়ের ময়লাটা খুবই কম, সেক্ষেত্রে আমি নর্মাল, ওই দেখেন আমি এখানে কিন্তু নর্মাল অপশনে রাখছি, ঠিক আছে। আর অলরেডি কিন্তু দেখেন আমার এখানে কিন্তু আমি দেখাই দেব, আমার এখানে কিন্তু পানি নেওয়া অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে, এখানে অলরেডি পানি নেওয়া শুরু করে দিয়েছে। আর এটা যখন পানি নেওয়াটা শেষ হয়ে যাবে, ও কিন্তু পানি নিচ্ছে, আমি যখন স্টার্ট করে দিয়েছি এটা, আর আমি কিন্তু নর্মালে রেখেছি। আপনারা এটা পাস করে যখন হেভি কাপড় দিবেন, বেশি ময়লাযুক্ত দেবেন, তখন হেভিতে পাস করে দিবেন, ঠিক আছে। মানে একেবারে ইজি, খুব ইজি। আর এটা যেহেতু আপনার আপনার কি বলবো, খুব অনেক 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 অনেক, আর কাপড়গুলো যতটা স্মুথ সফট থাকে, আপনার রং কালার ডিসকালার হয় না, সব দিক থেকে এটা আসলে খুবই, ঠিক আছে। এই যে দেখেন, আর এটা প্রাইসটাও খুব বেশি না, এটার প্রাইস আমি নিয়েছিলাম তখন মনে হচ্ছে আপনার এটার 37,300 টাকা নিয়েছিল।
এটা আমার মার্কেট প্রাইস ছিল, ঠিক আছে। এখন হয়তো আরও একটু কমে গেছে, এটা আমি গত 1 বছর আগে নিয়েছিলাম। আর আমার এটা আপনার এটা মনে হচ্ছে আপনার একটা কি জানি মনে পড়ছে না, বা এটা উচ্চ মানে কি জানি নন নন কি জানি একটা এই কথা আছে, সরি ভুলে গেছি আর কি। তো ওটার দাম একটু একটু কম, এটা একটু বেশি, আমি ভুলে গেছি। এই যে পানিটা কিন্তু ওর মতো নিচ্ছে, আর এটা খুব ইজি, মানে আসলে আপুদের ভাইয়েদের জন্য, আসলে যারা খুব ব্যস্ত থাকেন তার জন্য ওয়াশিং মেশিনটা আসলে খুবই ভালো। এটা কাপড়টা এভাবে এখন দেখা যাচ্ছে পানি নেওয়া, ওরা পানি নিচ্ছে অটোমেটিকই, ও নিজে নিজে দেখবেন। আমি কাপড় দিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আমি কাপড়গুলো দিয়ে দিচ্ছি এখানে। এই দেখেন এখানে একটা খুব সুন্দর একটা বক্স আছে, এর মধ্যে দেখেন আমি ডিটারজেন্ট পাউডারটা দিয়ে দিছি। যখন পানিটা ও ছেড়ে দিবে, মানে পানি নেবে, তখন এই ডিটারজেন্ট পাউডারটা কিন্তু এখান থেকে পানির সাথে হয়ে লিকুইড হয়ে চলে আসবে। খুব সুন্দর সিস্টেমটা, ঠিক আছে। আর আর সবচেয়ে ভালো লাগে আমার এই জন্য যে আমি এটা ওয়াশ করতে দিয়ে আমি যখন গিয়ে দেখা যায় ঘুমিয়ে পড়ি, অনেক সময় রান্না করি, বা আমার যেহেতু একটা বিজনেস আছে আপনারা জানেন, তো ব্যবসা আমার, তখন দেখা যাচ্ছে কাস্টমার আছে, আমার পার্লার আছে, তখন আমি ব্যস্ত থাকি, তখন ও নিজে নিজে এটা কেচে কুচে এয়ার ড্রাই করে রাখে, শুকিয়েও যায় এর মধ্যে, খুব সুন্দর। পরবর্তী আমি কাপড়গুলো তুলে নিই, খুব ইজি, ঝামেলা হয় না। এখানে আসার কোনো দরকার নেই, ও অটোমেটিকলি ওর কাজ করে, ঠিক আছে, ও নিজে নিজেই এটা বন্ধ হয়ে যায়, শুধু পরে সুইচটা এসে বন্ধ করে দিলে হয়। এখানে আর কারো থাকার দরকার নেই। আর আমার এটা আমি বললাম না, এটা হচ্ছে গিয়ে ম্যানুপুয়েলের একটা কি জানি আছে, আমার মনে নেই। তো আমার এটা যেহেতু একটু ওই ওই ক্যাটাগরি না, একটু হাই ইসে, তো রেঞ্জটা একটু, যেহেতু এখন ওয়াশিং মেশিনের দাম খুবই কম, আমি যেহেতু একটু 37,000 টাকা, তার মানে তুলনামূলক দামটা একটু বেশি নিয়েছি। আর এটা আপনার এই জন্য আমার এটা ইজি ভালো, আর কাপড়টা খুব ভালো থাকে, খুব ঝামেলা হয় না আর কি, সব মিলিয়ে অলমোস্ট আমি হ্যাপি। যাই হোক, এই যে আমি আপনারা মানে কত মিনিটের জন্য দিচ্ছেন, এই যে আমি অলরেডি 46 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। এটা 1 ঘন্টার জন্য দিলে যারা একটু হ্যাভি তারা 1 ঘন্টার জন্য এখানে পাওয়ার যে একটা বাটন আছে, এই যে আমি অলরেডি 46 মিনিটের জন্য দিয়ে দিচ্ছি। ওর কাজ করে অটোমেটিকলি পানি ছেড়ে দেবে, ময়লা পানিগুলো, আবার দেখা যায় ফ্রেশ পানি নিয়ে ওই দেখা যায় 46 মিনিটের মধ্যে অলওয়েজ কাজটাও করে দিবে, আমাকে এখানে আর কিছুই করতে হবে না। দেখাচ্ছি, এটা ড্রাই হওয়া পর্যন্ত সঙ্গেই থাকুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এই যে দেখেন ভিউয়ার্স, ওর কিন্তু অলরেডি ও ধুমধাম শব্দ শুরু হয়েছে, ওরকম শব্দ হয় না। এই যে কাপড়টা যেহেতু ঘুরতেছে, দেখেন ও কিন্তু খুব সুন্দর, দেখেন কাপড়টা কিন্তু এখানে ওয়াশ হচ্ছে অলরেডি, পানি নেওয়া শেষ হয়ে গেছে। আমি কিন্তু দেখেন অলরেডি 46 মিনিটের জন্য দিছিলাম, আমার 44 মিনিটই ও কিন্তু কাঁচা শুরু করেছে, মানে ওর পানি নেওয়া হয়ে গেছে। এই যে দেখেন আমার এটা 46 মিনিটে আমার হয়ে যাবে কাপড় কাচাটা, ঠিক আছে। আমি 46 মিনিটের জন্য দিছিলাম, ওই দেখেন ও কিন্তু কাচা শুরু করে দিয়েছে অলরেডি, একটা শব্দ হচ্ছে। যেহেতু এটা ড্রাই, ম্যানুয়ালগুলো একটু হয়, এটা দেখেন ও কিন্তু খুব সুন্দর করে অলরেডি, ওই দেখেন আবারও পানি নিচ্ছে, ওর কাঁচা শেষ, ও পানি নিচ্ছে, কাচতেছে, আবার কিন্তু পানি অলরেডি অটোমেটিক চলে আসতেছে। খুব ভালো সিস্টেম ওয়াশিং মেশিনটার, আমার খুব ভালো, আমি খুব স্যাটিসফাই এই মেশিন, মানে মেশিনটা পেয়ে। ভারী ভারী কাপড়, যত কাপড় ওয়াশ করি না কেন আমার খুব ভালো লাগে। আর দেখেন ও পানি নিচ্ছে, আবার কাপড়টা খুব সুন্দর করে ওয়াশ হচ্ছে। আর এটার অ্যাকচুয়ালি যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপু এর বিদ্যুৎ খরচটা কি খুব বেশি, না না খুব কম। কারণ আমি আসলে মানে ওয়াশিং মেশিন কন্টিনিউ ইউজ করি, আমার খুব একটা মানে সাশ্রয়ী আছে, অনেকটাই সাশ্রয়ী আছে, এটা নিয়ে আসলে অডিট হওয়ার কিছুই নেই। নিশ্চিন্তে আপনারা আসলে প্রত্যেকে তাদের সাধ্যমতো একটা ওয়াশিং মেশিন নিয়ে নিতে পারেন।
তাহলে আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে, কাপড় কাচাটা সহজে আপনারা ওয়াশ করতে পারবেন। আর যেহেতু ম্যানুয়াল নন ম্যানুয়ালের একটা ব্যাপার থাকে, যেটা আমার এতক্ষণে মনে আসতেছিল না, তারপরে একটু ভালো রেঞ্জের মধ্যে পড়লে হয় কি আসলে অনেক কম প্রাইজেরও হয়, তো কিন্তু কম প্রাইজে একটা না নেওয়াই ভালো। আমার মনে হচ্ছে যারা নেবে 30 ওভার এরকম আপনার 30,000 টাকার মধ্যে নিলে ভালো হয়, মানে এটা আমি সাজেস্ট করব। যদি কেউ নিতে চায় একটু খুব বেশি দামের মধ্যে নিলেই ভালো হয়। এর থেকেও অনেক বেশি দামের আছে, যেটা 61,000 টাকা আছে, এলজি অনেক অনেক কোম্পানি, আর 1 লাখ টাকারও ওয়াশিং মেশিন আছে। কিন্তু এটা আসলে খুব মানে চিপ প্রাইজের মধ্যে, বেশিও না কমও না, সাধ্যের মধ্যে 29,000, 30,000, 28,000, 35,000 টাকার মধ্যে নিলে খুব ভালো হয়। এই যে দেখেন অলরেডি কিন্তু আমি 46 মিনিটের জন্য দিয়েছিলাম, অলরেডি মাইনাস হয়ে এখন আপনার 36 মিনিট এখনও আছে। ও কিন্তু খুব সুন্দর করে, আসলে যদি আপনাদের দেখাতে পেতাম ঢাকনাটা খুলে, ও কিন্তু খুব সুন্দর করে পানি নিচ্ছে, আবার খুব সুন্দর করে দেখেন। আসলে কাজের বউ কদিন ধরে আসে না, একটু ময়লা পড়ে গেছে। এই যে ও কিন্তু কাপড় নিচ্ছে, আবার খুব সুন্দর করে নিচে নিচে এসে দেখেন কাপড় নিচ্ছে, আবার এই করতেছে, নিচে নিচে এই করে দিচ্ছে। আর এটার ভুলে গেছিলাম বলতে, মনে নেই, এটার বডিটা হচ্ছে মেটালের বডি, ঠিক আছে, এটা মেটালের বডি। আর যেহেতু আমার এটার দাম আপনার 37,300 টাকা এই জন্য নিচ্ছে, যেহেতু এটা ইনভার্টার আর ম্যানুয়ালগুলো যেহেতু আর এটা হচ্ছে আমার যেহেতু এটা এয়ার ড্রাই সিস্টেমটা এর মধ্যে রয়েই গেছে, মানে আমার একদম কারণ এটা আপনার ড্রাইটাও, মানে আমার মেশিনটা মানে অন্য যে ম্যানুয়ালগুলো অনেকটা ড্রাই কম হয়, 50% হয়, কোনোটা হয় না, কিন্তু আমার এটা একদম 100% ড্রাই হয়ে থাকবে, আর এক্সট্রা শুকানোর দরকার হয় না। তারপর অনেক সময় আমি একটু দেখা যাচ্ছে একটু শুকিয়ে নিই, কারণ দেখা যাচ্ছে যখন আমার খুব তাড়াতাড়ি যে না আমার বেডশিট দিলে যে আমার বেডশিটটা এখনই দরকার, তাহলে দেখা যাচ্ছে আমি উঠিয়ে একটু শুকিয়ে বাতাসে নিই, তাহলে একটু ওটার ইটা ভালো থাকে। কারণ এটা ড্রাই হয়ে কিছুক্ষণ রাখলে, এর মধ্যে ড্রাই করার জন্য রাখলে কিছুক্ষণ রাখতে হয়, তাহলে ড্রাইটা হয়। কিন্তু আমার এত সময় থাকে না, তাই আমি সবসময় ম্যাক্সিমাম উঠাই নিই। ওর কাজ করিয়ে যাচ্ছে। এই তো আপনাদের অনেক কিছুই বুঝিয়ে দিলাম, বললাম এখানে প্রোগ্রাম সেটিং সব কিছুই এখানে দেওয়া আছে। এই যে আমি তো সবই বলে দিয়েছি অলরেডি। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। আর যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন। আশা করি আপনারা যারা নতুন ওয়াশিং মেশিন কিনতে, তারা আমার এই ভিডিওটা দেখে একটু হলে উপকৃত হবেন। অনেকে হয়তো বলবেন যে না আমি ভিডিও বানাইছি, আমরা কি জানি না ওয়াশিং মেশিন কীভাবে ওয়াশ করতে? অবশ্যই জানে, সবাই কম বেশি জানে। আমি এই ভিডিওটা মূলত তাদের জন্যই করেছি যারা আসলে নতুন ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছে, তাদের জন্য কিছু টিপস দিয়ে দিলাম। কেনার আগে যদি ভিডিওটা দেখে নেন তাহলে তারা অনেকটা উপকৃত হবে, জাস্ট এর জন্য আমার ভিডিওটা বানানো মূলত। এই যে দেখেন আপুরা, ওই কিন্তু অলরেডি ওর, এই যে দেখেন আমি 46 মিনিটের জন্য দিয়েছিলাম, অলরেডি কিন্তু ও 50% কেসে ফেলছে। ও প্রথম কাঁচা ওর শেষ। এই যে পানি ছেড়ে দিয়েছে, শব্দ পাচ্ছেন? এই যে পানিটা চলে যাচ্ছে এখন। এই পানিটা মানে ময়লা পানিটা চলে গেলে, এখানে পানিটা চলে যাচ্ছে অলরেডি আমার, এই পানিটা চলে গেলে আবারও পানি নিবে, আবারও কাচতে থাকবে। এই যে দেখেন এখন তো অলরেডি পানি ছেড়ে দিছে, এই জন্য কোনো শব্দ হচ্ছে না। এই যে পানি যাওয়ার শব্দ পাচ্ছেন কিনা?
এই যে দেখেন ভিউয়ার্স, আমি অনেকগুলো দিয়ে দিছিলাম, আমি আরও কিছু কাপড় দিয়ে দেবো।